লাগাইছস ঠান্ডা, লাগাইলেছস, কাশি লাগাইলেছস, হ্যাঁ? আমার এই যে প্রতিদিন বড় গোসল কর কেন আমি গোসল করি না দেখছস? হ্যাঁ, আর নিজে ঠান্ডা লাগায় বসে থাক। কালকে কতবার কইছি যে স্কুলে তাইয়া তুই গরম পানি দিয়া গোসল কর। একটু শিশিরার থেকে এক মুখা খাবার আর এখান থেকে একটা খাওয়ার আগে ধরো খাবো রাখো আব্বু। মোজা পরো ঠান্ডার থেকে আইনা একজন মোজা পরো। আইয়া ঠান্ডা পানি লাগায় গোসল করছে। হ্যাঁ, মানে যে কাশি রইল, হ্যাঁ মানে কি করতাম? আয় হায় রে, দেখি 10 দিন হয়েছে গোসল করি না। হ্যালো, হ্যাঁ বোন, ওই যে ঠান্ডায় কাশিতে গলা বাইঙ্গা কাশি আইতাছে খালি খুক করে কাশটা আছে সেই সোয়ালেতে সান্তাম কাশি টনসিল আছে নি দেখ টনসিল। দাঁড়া দেখতেছি দেখি ছানা। Oh no! আরে হইছে তো, না না একটা সুডো আছে। ঠিক কইছ। আরেকটা তো এত বড়, ওই যে ইয়া আছে না, আরে কি কয় লিচুর সমান, মানে কি করতাম? বেশি কইরা গাছ দিয়ে চা খাওয়াইতাম আর আদা দিয়া খাও মার, লবণ দিয়া গড় করা করাম আর আরে সাইক্লাইতাম। আচ্ছা ঠিক আছে বইন, বড়ই উপকার করলি। কেমনে কাশি এটা কইতার বিনি কেমনে কাশে, কেমনে বুঝাইতাম? যে এরকম ও আচ্ছা সিনজিও লাগাসনি লগের কাশি। বুঝছি এটাই তো ভয়ানক গুরুতর সিরিয়াস সিনজি কাশি বুঝছ না তুই গুরুতর সিরিয়াস অবস্থা। তাড়াতাড়ি ওষুধ খাওয়া আচ্ছা ওষুধ খাইতে বলছি। জানো আম্মা, আমার এক বান্ধবী খালি 2-3টা কাশি দিছে, তাও ওর হসপিটালে ভর্তি করতেছে। তোমার মেয়ে তো টনসিল 2টা, কাশি, ঠান্ডা, তারপরে ঠান্ডা পানি দিয়ে গোসল করে, এত সমস্যা। এখন আমরা কি করতাম ওর লইয়া? বিপদে পড়লে চিকাও হাতিরে লাথি মারে। তার মানে কি আমি নিজের হাতে